অক্ষয় কুমার সেন প্রণীত শ্রী শ্রীরাম কৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ড প্রভু দর্শনে দক্ষিণেশ্বরে কেশবের আগমন কেশবে কহিলা প্রভু দেখা মাত্র তাঁরে প্রফুল্ল মুখ বিন্দে হাসি নাহি ধরে খুশি আজ শ্যামা বড় তোমারই উপর যাও গিয়ে শ্রীমন্দিরে মায়ে কর গড় যখন যে ভাগ্যবান প্রভু দেখি বারে আসিতেন ভক্তি সহ দক্ষিণ শহরে প্রায় অধিকাংশে বলিতেন ভগবান ভগবানে অগ্রে মায়েরে প্রণাম সেই আজ্ঞা সবে মঙ্গল লক্ষণ ভক্তি ভরে বন্দি বারে মায়েরও চরণ শুনিয়াকে শব কন ধীরে ধীরে মনপ্রাণ সমর্পণ করেছি পিতারে ভাব বুঝি প্রভুদেব করেন কান্তি কায় বলো তবে কেন নাহি মানিবে বেশ মা ধরিয়া বাপে চিনে জগজনে জানা বুদ্ধিমান তুমি তবু কি হেতু বুঝো না সব প্রভু রে পুন কহে ভক্তি ভরে কেবা মাতা মাতায় আপনার মা বলে নো কারে কিরূপ আকার তার কিরূপ গঠন বলুন বিশেষ করি কিছু বিবরণ পাত্র বুঝি শ্রী কেশবে প্রভুর ওই উত্তর বিলাতে গিয়াছো তুমি দেখেছ সাগর অনন্ত আকাশ যদি দেখেছ নয়নে তবে মোর মা কেমন জিজ্ঞাসিস কেন ব্রহ্মাণ্ড উদরা মাতা জগত জননী ব্রহ্মময়ী শক্তি সিদ্ধি শান্তি নির্গুণ নিষ্ক্রিয় ব্রহ্ম ইন্দির ও পার বিহীন যেন তেন নিরাকার তাহারও উদ্ভব শক্তি শক্তি প্রাণরূপ শক্তি আপনি সেই ব্রহ্মেরও স্বরূপ ব্রহ্ম ঠিক তিনি স্থির সিন্ধু প্রায় তরঙ্গ স্বরূপ শক্তি খেলিছে তাহায় শক্তিতে জগৎ সৃষ্টি শক্তি সর্ববল শক্তি কেবল মাত্র স্থিতির ও সম্বল শক্তি আছে তাই আছি শক্তি ধারণা সেই শক্তি বলে করি সাধন ও ভজনা যে শক্তিতে লীলা কার্য তারে শক্তি গায় শক্তিহীনে সৃষ্টি শূন্য ব্রহ্ম নাহি পাই শক্তি এ কেবল বল ব্রহ্ম দর্শনে প্রতিবিম্বে বস্তু জ্ঞান যেমন ও দর্পণে দর্পণ ও স্বরূপ শক্তি সহায় না হলে ব্রহ্মতত্ত্ব ব্রহ্ম জ্ঞান কখনো না মিলে বিরাট ও মূরতি খানি চোদ্দ পোয়া নয় সীমাবদ্ধ করা বুদ্ধি ভ্রান্তির ও আলয় পুন প্রশ্ন করিলেন কেশব সজ্জন বিশাল বিরাট মূর্তি অনন্ত রকম অতি ক্ষুদ্র নরশির তাই নাহি ধরে তাহে কেন আনা হয় প্রতিমায় আকারে শুনি কথা কেশবের প্রভুর ওই উত্তর ধরা হতে বড় গুণে বড় দিবাকর কিন্তু মানুষের চোখে হয় দর্শন ঠিক যেন একখানি থালার মতন তেমতি বিরাট মূর্তি প্রতিমা ভিতরে সীমাবদ্ধ বোধ হয় দূরত্ব অনুসারে আকারের হেতু ক্ষুদ্র কখনোই নয় বহু দূর ক্ষুদ্র বোধ হয় বৃন্নতি যেমন তিনি তেমনি করুণা ব্রহ্মময়ী মা বলিয়া তাহারে ডাকো না এতকাল পিতা কি করিলে এইবার তুমি ব্রহ্মময়ী বলে বারে বারে শ্রীকে শোভচন্দ্র সেনে করিলা যায় শ্রী আপনে মহামন্ত্র মার নাম দিলা কর্ণ মূলে ধন্য ধন্য ভাগ্য ধরো জনম ভূতলে সিদ্ধ বাক্য হৃদি মধ্যে পড়িল যেমন তখনই অঙ্কুরতা উঠে সুশোভন জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেবার পনমস্তু